যারা চাচ্ছেন যে প্রাথমিক লেভেলে কাজকর্ম করবেন, ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক্স করবেন, অফিসিয়াল কাজকর্ম করবেন, ট্রেনিং সেন্টারের জন্য চাচ্ছেন, দোকানের জন্য চাচ্ছেন, তারা কিন্তু ৭৫০০ টাকা দিয়ে নতুন সেটআপ নিতে পারেন। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রাখছি Core i3 সেকেন্ড জেনারেশন, এটা বাল্ক প্রসেসর, Asus ব্র্যান্ডের 61 সিরিজের একটি মাদারবোর্ড। বাহ চমৎকার। এই মাদারবোর্ডটিতে দুটি RAM স্লট রয়েছে, 4টি SATA পোর্ট রয়েছে, আপনার গ্রাফিক্স স্লট রয়েছে একটি। আপনারা চাইলে পরবর্তীতে আপডেট করে Core i5, Core i7 সেকেন্ড জেন, থার্ড জেন দুটো প্রসেসর ইউজ করতে পারবেন। এটা করা যাবে না? হ্যাঁ, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আর লাইফ টাইম সার্ভিস ফ্রি পাবেন। ওরে বাবা ভাই, আপনারা কিন্তু একবার কম্পিউটার নিলে সারা জীবনের জন্য সার্ভিস পেয়ে যাবেন ফ্রি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন কম্পিউটার প্যাকেজ দিব প্রত্যেকে মানে সবার জন্য কম্পিউটার থাকবে, কারণ এমন একটা বাজেট নিয়ে আসছে আজকে, একদম পকেটের টাকায় কম্পিউটার নিতে পারবেন। ভাই কিন্তু চেষ্টা করে যে টাকা ছাড়াই মনে কম্পিউটার দেবে, এমন কিন্তু অফার নিয়ে আসছে। কারণ হচ্ছে আজকে থাকছে i3 দিয়ে কিন্তু নতুন প্যাকেজ, 3টা নতুন প্যাকেজ থাকছে। i3 দিয়ে প্যাকেজ বিল করবো মাত্র ৭৫০০ টাকা। ৭৫০০ টাকা হলে কিন্তু নতুন কম্পিউটার প্যাকেজ নিতে পারবেন। যারা চাচ্ছেন যে প্রাথমিক লেভেলে কাজকর্ম করবেন, ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক্স করবেন, অফিসিয়াল কাজকর্ম করবেন, ট্রেনিং সেন্টারের জন্য চাচ্ছেন, দোকানের জন্য চাচ্ছেন, তারা কিন্তু ৭৫০০ টাকা দিয়ে নতুন সেটআপ নিতে পারেন। শুধু ৭৫০০ টাকা না, এটা ছাড়াও কিন্তু আরও 2টা প্যাকেজ থাকছে। আর এটা থাকছে কিন্তু i7 এর প্যাকেজ। i7 তো মানে কম্পিউটার রাজা, বলাই লাগে না। এটা কত টাকা থাকবে ভাই? ১২৫০০। ১২৫০০ i7 মাথা পুরোই নষ্ট, কিন্তু আজকে মাথা কিন্তু পুরো নষ্ট। এটা কত দিবেন? এটা Core i5 7th জেনারেশন। Core i5 7 কত? ১৮৫০০। ১৮৫০০। একদম সীমিত বাজেটের মধ্যে কিন্তু চমৎকার 3টা প্যাকেজ থাকছে। যে কোনো প্যাকেজ আপনার বাজেটের মধ্যে এখান থেকে নিতে পারবেন। তো আমি কথা বাড়াচ্ছি না, এটার জন্য আসতে হবে বাংলাদেশের একটা পরিচিত স্থান, বাটা সিগন্যালের মোড়, সেলটেক শেয়ার ঠিক দ্বিতীয় তলায় হচ্ছে গ্রেট প্লাস। গ্রেট প্লাস মানে হচ্ছে আসাদ ভাই। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আসাদ ভাই কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপনি যে প্যাকেজ নিয়ে আসছেন ভাই, আমার তো মনে হয় একদম আর কেউ কম্পিউটার ছাড়া থাকবে না। সর্বনিম্ন পেয়ে যাবেন ৭৫০০ টাকা। এত কমে কেমনে দেন ভাই? চেষ্টা করি আপনার ভিউয়ারদের জন্য, মানে যতটুকু কমে পারি আমি সবাই নিতে পারে। জি আচ্ছা, ৭৫০০ টাকার কি কি থাকবে এটাতে? এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রাখছি Core i3 সেকেন্ড জেনারেশন, এটা বাল্ক প্রসেসর। আচ্ছা আচ্ছা। আপনার 7 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আচ্ছা আচ্ছা। এই প্যাকেজের সাথে আমরা RAM রেখেছি DDR3 4GB 1600 MHz এর RAM। 4GB 1600 MHz কোরিয়ান ইউজ RAM। কেউ হচ্ছে 8GB নিতে পারবে? জি, সুযোগ আছে কাস্টমাইজ করার। আচ্ছা আচ্ছা। এরপর কি আছে? RAM এর 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আচ্ছা। তারপরে এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড রাখছি Asus ব্র্যান্ডের, 61 সিরিজের একটি মাদারবোর্ড। বাহ চমৎকার। এই মাদারবোর্ডটিতে দুটি RAM স্লট রয়েছে, 4টি SATA পোর্ট রয়েছে, আপনার গ্রাফিক্স স্লট রয়েছে একটি, আউটপুট কানেক্টিভিটি আছে VGA DVI, 4টা USB পোর্ট রয়েছে। আপনারা চাইলে পরবর্তীতে আপডেট করে Core i5, Core i7 সেকেন্ড জেন, থার্ড জেন দুটো প্রসেসর ইউজ করতে পারবেন। এটা করা যাবে না? হ্যাঁ। আচ্ছা। আমরা 4GB RAM রেখেছি, আপনারা চাইলে আরেকটা RAM 4GB RAM অ্যাড করে নিতে পারবেন যদি পারফরম্যান্স আরেকটু ভালো চান। সেক্ষেত্রে RAM আরটা অ্যাড করে নিলে পারফরম্যান্স আরও বেটার পাবেন। বেটার পাওয়া যাবে। আচ্ছা ওকে। এই মাদারবোর্ড আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, এরপর কি থাকছে? এরপরে দেখাবো এই প্যাকেজের সাথে আপনার স্টোরেজ হিসেবে রাখছি SSD 120GB SSD, রামিস্টার ব্র্যান্ডের 120GB SSD। আচ্ছা আচ্ছা। এই SSD 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। 3 বছর রিপ্লেসমেন্ট। জি। আচ্ছা। যদি SSD কে মানে কেউ যদি স্টোরেজ বাড়ায় নিতে চান, সেই ক্ষেত্রে 500GB স্টোরেজ অ্যাড করে নিতে পারবেন, অতিরিক্ত টাকা অ্যাড করতে হবে। আচ্ছা। এই প্যাকেজের সাথে আমরা পাওয়ার সাপ্লাই রাখছি আপনার নরমালের মধ্যে, এটা যদিও বাজেট আমাদের একেবারে কম, এটা হ্যাঁ আমরা পাওয়ার সাপ্লাই রাখছি, এটা 550 ওয়াট লেখা আছে, যদিও 180 ওয়াট পাবেন অ্যাকুরেট এটার মধ্যে। আচ্ছা আচ্ছা। 180 ওয়াট ইচ্ছা করলে তো চেঞ্জ করে বাড়ায় নিতে পারবেন। প্যাকেজ অনুযায়ী এর থেকে বেশি প্রয়োজন নাই, এটার প্রয়োজন নাই, এই প্যাকেজ অনুযায়ী এটাই যথেষ্ট। আচ্ছা। আর কেসিং হিসাবে রাখছি অফিশিয়াল এই কেসিংটি আমরা NG ব্র্যান্ড, এটা কিন্তু খুব সুন্দর একটা কেসিং, দেখতে ভালো লাগে, ছোট সাইজের মধ্যে, মানে অফিশিয়াল লুক কেসিংটা, অফিশিয়াল একটা লুক। হ্যাঁ। আর কিবোর্ড মাউস থাকবে, প্যাকেজের সাথে চ্যালেঞ্জার একটা কিবোর্ড থাকবে। আচ্ছা। ফাস্কি ব্র্যান্ডের একটা মাউস থাকবে। ফাস্কি ব্র্যান্ডের মাউস থাকবে। জি। টোটাল একটা প্যাকেজ তাহলে কত টাকা এটা? এটার প্রাইস আপনার ৭৫০০ টাকা। ৭৫০০ টাকা। টোটাল প্যাকেজটা নেওয়ার পরে আমরা আপনার কাছে সার্ভিস কতদিন পেতে পারি ভাই? 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আর লাইফ টাইম সার্ভিস ফ্রি পাবেন। লাইফ টাইম? জি। ওরে বাবা ভাই, আপনারা কিন্তু একবার কম্পিউটার নিলে সারা জীবনের জন্য সার্ভিস পেয়ে যাবেন ফ্রি। চমৎকার সুযোগ রয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সুযোগটা দেওয়ার জন্য ভাই, থ্যাংক ইউ। এবার চলে যায় তাহলে দ্বিতীয় প্যাকেজে ভাই। দ্বিতীয় যে প্যাকেজটা রেখেছি আমরা, এটা হচ্ছে Core i7 সেকেন্ড জেনারেশন একটি প্রসেসর, 4 কোর 4 থ্রেড 8 MB ক্যাশ প্রসেসরটি। আচ্ছা। এটা হচ্ছে 3.40 GHz। আচ্ছা। এই প্রসেসরের আপনার বাল্ক প্রসেসর, এগুলা ইনটেক হয় না। হ্যাঁ। এটার 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আচ্ছা আচ্ছা।
আর এই প্যাকেজের সাথে আমরা দুইটা মাদারবোর্ড রেখেছি এখানে। দুইটা মাদারবোর্ড থাকবে, যে কোনো একটা যে কোনো একটা নিতে পারবে। হ্যাঁ, একটা হচ্ছে অ্যাজোর ব্র্যান্ডের, হ্যাঁ এটা হচ্ছে আপনার Z68 সিরিজের মাদারবোর্ড। আচ্ছা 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 আচ্ছা, মানে 61 দিয়ে সেকেন্ড জন থার্ড জন চলে, বাট এটা ওটা থেকে আপডেট মাদারবোর্ড 68 সিরিজের মাদারবোর্ড এটা। আচ্ছা, এই মাদারবোর্ডটিতে দুটি র্যাম স্লট গ্রাফিক্স স্লট রয়েছে, কিন্তু আচ্ছা আর 4টি র্যাম স্লট রয়েছে। 4টা র্যাম স্লট, তাহলে তো অনেক র্যাম লাগানো যাবে। এমনকি এখানে একটা থার্মোমিটার দেওয়া আছে, আপনার মাদারবোর্ডের ডিসপ্লে আছে কিনা এটা বোঝার জন্য মানে এখানে কিছু নাম্বার ওঠে, শো করবে এখানে। বাহ, চমৎকার তো। আর এটা কানেক্টিভিটি আছে আপনার HDMI পোর্ট আছে, VGA পোর্ট আছে, DVI পোর্ট আছে, অপটিক্যাল ফাইবার আছে, 6টা USB পোর্ট আছে, একটা SATA USB আছে এবং 6 চ্যানেলের অডিও পোর্ট আছে এখানে। আচ্ছা আচ্ছা, এই মাদারবোর্ডটিতে পরবর্তীতে কোরাই 3, যেটা এখন কোরাই 7 সেকেন্ড জেন ব্যবহার করছি আমরা, আপনার চাইলে থার্ড জন্য ব্যবহার করতে পারবেন। চার্জার ব্যবহার করার জন্য, জি। আচ্ছা, আর পাশাপাশি আরেকটা মাদারবোর্ড রেখেছি আমরা আসুস ব্র্যান্ডের, যদি কেউ অ্যাজরক পছন্দ না হয় সেক্ষেত্রে তারা আসুস ব্র্যান্ডের নিতে পারবে এটা। বাহ, এটার ক্ষেত্রে আপনার এটার মধ্যে 3টা PCI স্লট আছে, গ্রাফিক্স স্লট, হ্যাঁ 4টা সাদা পোর্ট রয়েছে, র্যাম স্লট রয়েছে। আচ্ছা, এটার মধ্যে কানেক্টিভিটি আপনার HDMI আছে, VGA আছে, DVI আছে এবং USB পোর্ট আছে 8টা এটার মধ্যে। 8টা পোর্ট আছে, হ্যাঁ, একটা SATA USB আছে, অপটিক্যাল ফাইবারও আছে, 6 চ্যানেলের সাউন্ড পোর্টও আছে। এটার মধ্যেও সেম আপনার পরবর্তীতে থার্ড জেনারেশন ব্যবহার করতে পারবেন, করা যাবে। চমৎকার, দুইটা মাদারবোর্ড আছে, আপনাদের যেটা ভালো লাগে একটা যে কোনো একটা কিন্তু আপনারা নিতে পারবেন। এই প্যাকের সাথে আমরা গ্র্যাম হিসাবে রেখেছি হিক্সিনালা, আপনার এটা ব্র্যান্ড, আরও কিছু ব্র্যান্ডের আছে আমাদের কাছে, মানে গেমিং টাইপের কিছু র্যাম রাখা হয়েছে এখানে। এগুলো সব হচ্ছে হিক্সিন সহ র্যাম, এটা গেমিং র্যাম। হ্যাঁ, এটা DDR3 8GB 1600 মেগাহার্জের র্যাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এই র্যামগুলো বাইরে থেকে খোলাই আসে, এগুলো 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, এই প্যাকের সাথে SSD রাখছি ইন্টেলের 180GB SSD। আচ্ছা, এটারও 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনার চাইলে স্টোরেজ আরও বাড়ায় নিতে পারবেন, যদি কেউ হার্ড ডিস্ক অ্যাড করে নিতে চান নিতে পারবেন, সেক্ষেত্রে নেওয়া যাবে, হার্ড ডিস্ক নেওয়া যাবে। আচ্ছা, এরপরে থাকছে এই প্যাকের সাথে আমরা আরও রাখছি আপনার পাওয়ার সাপ্লাই রাখছি ওভো ব্র্যান্ডের। ওভো ব্র্যান্ড, আচ্ছা, হ্যাঁ, প্রচুর চলে। এটার 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, জি। আচ্ছা, আর কেস হিসাবে রাখছি 8GB এই কেসিংটা আমরা এখানে। 8GB কেসিং থাকছে না? জি, খুব সুন্দর কিন্তু কেসিংটা, একটা স্টিক আছে কালারফুল, 8GB স্টিক, চমৎকার। পিছনে ফ্যান আছে নাকি? হ্যাঁ, পিছনে ফ্যান আছে এবং CPU কুলার হিসাবে রেখছি আমরা, যে ভিতরে প্লে করা আছে। 8GB, হ্যাঁ, এই পৌঁছার জন্য এই ফ্যানটি রাখা হয়েছে এখানে। এটা না? জি, এই যে ভিতরে চলতেছে এটা। দেখেন কত চমৎকার, 8GB কিন্তু কুলার, আবার 8GB ফ্যানও আছে, সামনে একটা 8GB পাইপিং লাইট আছে, খুব সুন্দর, চমৎকার। এই প্যাকের সাথে আমরা কিবোর্ড মাউস রাখছি কম্বো প্যাক। জি, আচ্ছা, চমৎকার। দেখেন তাহলে টোটাল সেটআপটা কত আসতেছে? এটা সেটআপের প্রাইস হচ্ছে 12500 টাকা। 12500 টাকা, চমৎকার একটা প্যাকেজ কিন্তু 12500 টাকা। এটা নিলে ভাই কি কি কাজ করা যেতে পারে? এটা দিয়ে অনলাইনে সব ধরনের কাজ করতে পারবে, ফ্রিল্যান্সিং চাইলে করতে পারবে, গ্রাফিক্সের কাজ মোটামুটি করে যেতে পারবে এটা দিয়ে। এবং কেউ যদি ফ্রি ফায়ার মানে গেম খেলতে চায় সেই গেমও খেলতে পারবে, গেমও খেলা যাবে। জি। আপনারা তো এটার সাথে তো মনিটর দিচ্ছেন না? না, মনিটর নিতে চাইলে কি করতে হবে ভাই? আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ইউজ মনিটরের। হ্যাঁ, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন মনিটর, ইচ্ছে করলে। এখানে প্রচুর নতুন মনিটর আছে, যদি কেউ নতুন নিতে চান নতুন নিতে পারবেন। আচ্ছা, আর কেউ ইচ্ছে করলে ইউজটা আছে, ইউজটা নিতে পারবে। 17 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি সব ধরনের মনিটর রয়েছে আমাদের। আচ্ছা, তো বন্ধুরা আমরা কিন্তু দুইটা প্যাকেজ দেখলাম, 7500 টাকা, আর একটা হচ্ছে 12500 টাকা। 12500 টাকা। এবার কত টাকা প্যাকেজ এটা লাস্ট? এটা হচ্ছে 18500 টাকা। 18500 টাকা। কি থাকছে? এই প্যাকের সাথে আমাদের প্রসেসর থাকবে কোরাই 5 7 জেনারেশন। কোরাই 5 7 জেনারেশন, জি। আচ্ছা, এই প্রসেসরে বাল্ক প্রসেসরের 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, i5 7 জেনারেশন। আচ্ছা, এই প্যাকের সাথে আমরা র্যাম রাখছি আপনার DDR4 2666 মেগাহার্জের 8GB র্যাম। 8GB, এটা হচ্ছে আপনার জোহর ব্র্যান্ডের। আমাদের কাছে আরো মানে বিভিন্ন ব্র্যান্ডের র্যাম থাকে, হ্যাঁ, আপনারা চাইলে নিতে পারবেন চেঞ্জ করে। এটা হেক্সিন সহ র্যাম। আচ্ছা, আর এই প্যাকের সাথে মাদারবোর্ড রাখছি আমরা গেমিং সিরিজের দুটো মাদারবোর্ড। গেমিং, হ্যাঁ, এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের গেমিং সিরিজের মাদারবোর্ড। আচ্ছা, এই মাদারটিতে M.2 সলিড রয়েছে। আমরা যদি এখানে SSD রাখছি, আপনারা চাইলে M.2 অ্যাড করে নিতে পারেন বা NVMe নিতে পারেন। এই মাদারটিতে 4টি RAM স্লট থাকবে। 4টি RAM স্লট, জি। M.2 স্লট থাকবে, 4টি RAM স্লট থাকবে, একটা গ্রাফিক্স স্লট থাকবে, দুটো PCI স্লট থাকবে। এই মাদারবোর্ড আরেকটা মাদারবোর্ড রাখছি আমরা MSI ব্র্যান্ডের। MSI, হ্যাঁ, এটাও আপনার 4 RAM স্লটের। আচ্ছা, এটাও 150 মডেল, এটাও 150 মডেল। দুইটাই যে কোনো একটা নেওয়া যাবে? দুইটার যে কোনো একটা নিতে পারবে। মাদারবোর্ডের 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, ওকে। এরপরে কি থাকছে? এরপরে এই প্যাকের সাথে আমরা কুলিং ফ্যান রাখছি 8GB প্রসেসরের জন্য। এই ফ্যানটি রাখছি কুলিং ফ্যান 8GB লাইটিং সহ, মানে এই ধরনের লাইট জ্বলবে। সেম এই ফ্যানটা, এটাই এই ধরনের লাইট জ্বলবে, জি। আচ্ছা, ওকে। এরপর কি থাকবে ভাই? এরপরে পাওয়ার সাপ্লাই রাখছি আমরা এই প্যাকের সাথে ওভো ব্র্যান্ডের। হ্যাঁ, বিগ পাওয়ার সাপ্লাই, বিগ ফ্যানের মানে বড় তারের বড় তারের পাওয়ার সাপ্লাই। বড় তারের পাওয়ার সাপ্লাইটা। আচ্ছা, এটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আচ্ছা।
এই প্যাকের সাথে আমরা স্টোরেজ হিসেবে রাখছি এজাক ব্র্যান্ডের 128 জিবি। 128 এটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আচ্ছা। আর কেস হিসেবে রাখছি আমরা এই কেচিংটা রাখছি এখানে। এটা থাকছে না কেসিংটা? জি, চমৎকার কিন্তু কেসিংটা দেখেন। পিছনে একটা 8 জিবি ফ্যান আছে, সামনে একটা স্টিক পাইপ লাইট আছে। হ্যাঁ, আর সাইডে অ্যাক্রিলিক গ্লাস আছে একটা। আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা তো আনকমন একটা কেসিং, দেখেন কত সুন্দর একটা কেসিং। উপরে ম্যাশ আছে, চাইলে উপরে আরো দুটো ফ্যান অ্যাড করে নিতে পারবে। যাবে, হ্যাঁ, চমৎকার। আর এই প্যাকের সাথে আমরা রাখছি কিবোর্ড মাউস আছে সানটেক ব্র্যান্ডের। এটা সানটেক ব্র্যান্ড, জি, অসাধারণ চমৎকার প্যাকেজ। তাহলে থাকছে এটা কত? 18? এটা হচ্ছে 18,500 টাকা। 18,500 টাকা হলে এই সেটআপটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা নিলে কি কি কাজ করতে পারবো আমরা তাহলে? এটা নিলে গ্রাফিক্সের কাজ করতে পারবে, ভিডিও এডিটিং এর কাজ করতে পারবে, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজে করতে পারবে। সব ধরনের কাজ এটাতে করবে। ওকে, তাহলে আমার সার্ভিস কি আজীবন? আমাদের সার্ভিস আজীবন ফ্রি। আজীবন ফ্রি। থ্যাংক ইউ আসাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন যারা নিতে চায়, ঢাকার বাইরে থাকে, এক্ষেত্রে তারা কিভাবে নিতে পারে? সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা তার অ্যাড্রেস অনুযায়ী আমরা কন্ডিশনে বুকিং দিয়ে দেবো, সে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট সারিয়ে নিতে পারবে। আর যারা এখানে আসতে চায় কীভাবে আসবে? যারা এখানে আসতে চায় সরাসরি আমাদের শপে আয়সা নিতে পারবে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের 2য় তলায় 124 নম্বর শপ। শপ নেম গ্রেট প্লাস। গ্রেট প্লাস। থ্যাংক ইউ আসাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, যারা নিতে চান আসবেন, এখানে এসে দেখে শুনে আপনার বাজেটের মধ্যে যে কোনো একটা প্যাকেজ কিন্তু নিতে পারেন। আর যদি আসতে না পারেন, স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বার যদি আজকে অর্ডার করেন, কালকে কিন্তু সেট আপ করে সম্পূর্ণ আপনার ঠিকানায় কম্পিউটার পাঠিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।